হরি ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। মহাব্রহ্ম নির্বিকল্পং পূর্ণানন্দ ময়ং হরি সর্বঘটেজ অচ্যুত তস্য পদে নমাম্যহং। তস্য পদে নমাম্যহং বলি মহাপুরুষ অচ্যুতানন্দ জিকে জয়। শুদ্ধিজনী জ্ঞানী গুণী মণ্ডলী, আজির অধ্যায়ের আলোচনাকে আপনার স্বাগত জনাওছু। আজির মালিকা বচনর আলোচনার আমি আলোচনা করিয়া যাচ্ছি মহাপুরুষ অচ্যুতানন্দর নীল শৈল কবচর মাহাত্ম্য মহিমা বিষয়ের। অনেক কবচ বিষয়ে আমি আলোচনা করুছি, কেউ বিশেষ কার্যরে বিশেষ কবচ পাঠ করা দরকার, কেউ কবচ পাঠ কলে সেইভাবে সমস্যা সেইভাবে বিশেষ সমস্যা দূরীভূত হয়ে যাব। বিভিন্ন প্রকার সব সমস্যা গোটিয়ে নু, ভিন্ন ভিন্ন প্রকার সমস্যা রয়েছে নেই, ও রোগ ব্যাধি পাই সেইভাবে ধনপ্রাপ্ত পাই নেই, কি মালি মকদ্দমা পাই শত্রু জয় করিয়া পাই, যানবাহন জনিত দুর্ঘটনা হোক তা পাই কেউ কবচ পাঠ করা দরকার, ও রোগ নাশ পাই অচ্যুতঙ্কর কেউ কবচ পাঠ করা দরকার, এইসব ভিন্ন ভিন্ন কবচ সব রয়েছে। কিছুদিন ধরি আমি কবচগুড়ির আলোচনা করছি এবং আলোচনা শেষের জনে ভক্তর না কব কি সে ভক্ত কণ তার না কৌড়ি তার জন্ম হয়েছিল। শুধু জানি অচ্যুতানন্দ মহাপুরুষ শিষ্য মানুষ ডাকি কহিলে, বলে বাবুরি অনেক সমস্যা রয়েছে মানুষ জীবনের, কলিযুগের অনেক সমস্যা দিয়ে মানুষ গতি করব, আসব তা জীবনে অনেক সমস্যা, আউ সে সমস্যার মুক্তি পাইয়া গোটি কবচর নাম কৌছি নীল শৈল কবচ। কহিলে বলে শ্রীরাম মুকুন্দ শ্রীহরি গোবিন্দ পরমানন্দ মুরারি, আউ পরমানন্দ মুরারি হে সুজনে পরমানন্দ মুরারি, পদ্মালোচন শ্রী কৃষ্ণ শ্যাম শঙ্খ শক্র গদা বেণু ধারি, সোনা সুজনে গুড়ি বেড় কাল আসি লড়ি হে সুড সুজনে গুড়ি। অচ্যুতানন্দ শিষ্য প্রশিষ্য মানুষ পাখ ডাকিলে, বলে বাবুরে যে শ্রীরাম মুকুন্দ শ্রীহরি গোবিন্দ পরমানন্দ মুরারি পদ্মলোচন শ্রীকৃষ্ণ শ্যাম শঙ্খ চক্র গদা বেণুধারী, বলে বাবুরে রখিবে অনন্ত অচ্যুত সিদ্ধান্ত বিবাদ বাদ মধ্যরে, বিবাদ বাদ মধ্যরে হে সুজনে বিবাদ বাদ মধ্যরে, কেউ কবচ নাম ভগবন্ত রখিবে নিত্য সন্ধ্যারে, শোন সুজনে গুড়ি বেড় কাল আসি লড়িবে শোন সুজনে গুড়ি। জ্ঞানীগুণী মণ্ডলী, শুধু জানি এই নীলশৈল কবচকু আপনার কেতবে পাঠ করবে, আও কাইকি আমি পাঠ করিবা, কেউ সমস্যার পড়লে আমি পাঠ করিবা? অচ্যুতানন্দ মহাপুরুষ লেখিছেন মালিকা শাস্ত্রে কণ কহিলে, শুনিলে দুর্গতি নাসি বড়রতি সংকট হইবা পারা, শুনিলে বন্ধন
ମନ ଯେ ନାସିବ ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ହେ ସୁଜନେ ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ହେ ସୁଜନେ ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ଜ୍ଞାନଗୁଡ଼ି ମଣ୍ଡଳୀ ସମସ୍ୟା ଅନେକ ଜୀବନରେ ଆସେ ଅଚାନକ ଆସେ ଆଗରୁ ଆମେ ଜାଣିନଥିବା ବିପଦ ଆପଦ ସଙ୍କଟ କ'ଣ ଖବର ଦେଇକି ନିମନ୍ତ୍ରଣ ଦେଇକି ଆମକୁ ଆସନ୍ତି ନା ହଠାତ୍ କିନି ଆସିଯିବ ହଠାତ୍ କିନି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ପରିସ୍ଥିତି ଆମ ଦ୍ୱାରା ସୃଷ୍ଟି ହେଇଯାଏ ନାଇଁ ତେଣୁ ଏଇ ବିପଦ ଆପଦ ଭିତରେ ଗୋଟେ ବନ୍ଧନ ବିପଦ ରହିଛି ବନ୍ଧନ ଯୋଗ ନାଇଁ କୋର୍ଟ କଚେରୀ ଯୋଗ ଥାନା କେସ୍ ଏଇସବୁ ଯେତେବେଳେ ବିବାଦ ଆସିଯାଏ ହଠାତ୍ କିନି ଆସେ ନାଇଁ ହଁ କିଛି ଗୋଟେ ଝଗଡ଼ା ଜାତି ଆମେ ଚାହିଁନଥିବା ଜମିବାଡ଼ି ବାଣ୍ଟକୁଣ୍ଟ ଚାଲିଛି ଭାଇ ଭାଇ ଭିତରେ ଇଏ ବାଣ୍ଟକୁଣ୍ଟ ବେଳେ ମୋପା ଚୋପା ବେଳେ ହଁ ବାଡ଼ିଆ ପିଟା ହେଇଗଲେ ବାଡ଼ିଆ ପିଟା ହେବା ଭିତରେ ସେ କେସ୍ ଦେଇଥିଲା ଯାଇକି କ'ଣ ଆମେ ବନ୍ଧା ହେଇକି ଗଲେ ନା ନାଇଁ ଥାନାକୁ ଯିବା ଥାନାରୁ କୋର୍ଟ ସେଠୁ ଜେଲ୍ ଯେଉଁ ବନ୍ଧା ହେଇକି ଯିବା ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ କହିଲେ କହିଲେ ବାବୁ ରେ ମନ ଦେଇକି ଶୁଣନ୍ତୁ ଆପଣ ମା ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ଶିଷ୍ୟମାନଙ୍କୁ କହୁଛନ୍ତି କହିଲେ ବାବୁ ରେ ମନେ ରଖ ଏ କଥା ଯଦି ବନ୍ଧନ ଯୋଗ ତୁମର ଥିବ ନାଇଁ କୋର୍ଟ କଚେରୀ ଯିବା ଦୌଡ଼ିବାର ଯୋଗ ଯଦି ଥିବ ତାହେଲେ ସେ ଅର୍ଥ ବ୍ୟୟ କରିବାର ଆବଶ୍ୟକତା ନାହିଁ ସେଥିରେ କ'ଣ କରିବେ ନା ଏଇ କବଚଟାକୁ ଆପଣ ପାଠ କରିବେ ବୁଝିଲେ ଆପଣ ଯାଆନ୍ତୁ ବିଭିନ୍ନ ପ୍ରକାର କୋର୍ଟ କଚେରୀ ଆମେ ଯିବା କିନ୍ତୁ ମହାପୁରୁଷ କହୁଛନ୍ତି କହିଲେ ବାବୁରେ ଏଇ କବଚଟାକୁ ଆପଣ ପାଠ କରିବେ ଯଦି ବନ୍ଧନ ଯୋଗ ଥିବ କୋର୍ଟ କଚେରୀ ଯୋଗ ଥିବ ଝାମିଲା ଯଦି ଏରେ ପଶିବାର ଥିବ ମହାପୁରୁଷ କହିଲେ ଏଇ କବଚକୁ ଆପଣ ସନ୍ଧ୍ୟାରେ ପାଠ କରିବେ ପାଠ କଲେ କ'ଣ ହବ ନା ଶୁଣିଲେ ଦୁର୍ଗତି ନାସି ବନ୍ଧୁ ରତି ସଙ୍କଟ ହୋଇବା ପାର ଆଉ ମୁଁ ଶୁଣିଲେ ବନ୍ଧନ ମନ ଯେ ନାସିବ ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ବୋଲି ଏ ମହାପୁରୁଷ ଚିତ୍ତାନନ୍ଦ ଜୀ କି ସୁଧି ଜାନି ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡାଳୀ ଶୁଣିଲେ ବନ୍ଧନ ମନ ଯେ ନାସିବ ବିପଦ ହେବ ଉଦ୍ଧାର ବନ୍ଧନ ଯୋଗ ଆପଣଙ୍କ ଦୂର ହେଇଯିବ ଯଦି ବନ୍ଧନ ଯୋଗ ଥିବ ଜ୍ୟୋତିଷକୁ ଜାତକ ଦେଖେଇଥିବା ସେ କହ ଦେଖ ଏ ବର୍ଷ ତୁମର ବନ୍ଧନ ଯୋଗ ଅଛି ଶତ୍ରୁବୃଦ୍ଧି ବନ୍ଧନ ଯୋଗ ଅଛି କହିଦେଲେ କ'ଣ କରି ସେ ପ୍ରତିକାର ବତେଇ ଦିଅନ୍ତି ହୁଏତ ସେଇ ବାଟରେ ଗଲେ ଆମର ପଇସା ପତ୍ର ଖର୍ଚ୍ଚ ହେଉଥିବ କିନ୍ତୁ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ କହିଲେ ବିନା ପଇସା ପତ୍ର ଖର୍ଚ୍ଚରେ ମଧ୍ୟ ସେ ବନ୍ଧନ ଯୋଗକୁ ଟାଳିଆ ଟାଳିଯାଇ ଟଳା ଯାଇପାରିବ କେମିତି ନା ନୀଳ ଶୈଳ କବଚ ଆପଣ ପାଠ କରିବେ ସନ୍ଧ୍ୟା ସମୟରେ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷଙ୍କର ଏ ନୀଳ ଶୈଳ କବଚ ଆପଣ ପାଠ କରିବେ କହିଲେ ସାଙ୍କୁଳି ଫିଟିବ ଦୋରିତା ତୋଟିବ ବଦନେ ଶୁଣିବ ଯେବେ ବାଞ୍ଛିତ ଫଳଟି ହୋଇବ ସୁଫଳ ପକ୍ଷେ ପାରିବ ତେବେ ପକ୍ଷେ ପାରିବ ତେବେ ହେ ସୁଜନେ ପକ୍ଷେ ପାଳିବ ତେବେ ପକ୍ଷେ ପାଳିବ ତେବେ ହେ ସୁଜନେ ପକ୍ଷେ ପାଳିବ ତେବେ ସଙ୍କୁଳି ଫିଟିବ ଦୂରିତ ତୁଟିବ ବଦନେ ଶୁଣିବ ଯେବେ ସଙ୍କୁଳି ବନ୍ଧନ କହନ୍ତିନି ହାତରେ ସଙ୍କୁଳି ପଡ଼ିଛି ପାଦରେ ସଙ୍କୁଳି ପଡ଼ିଛି ଇଏ ସଙ୍କୁଳି ଫିଟିଯିବ ବନ୍ଧନ ତୁଟିଯିବ ଆଉ ନା ତୁଟିବ ବଦନେ ଶୁଣିବ ଯେବି ଯେ ବଦନ ଯେତେବେଳେ ଆପଣ ଉଚ୍ଚାରଣ କରିବେ କି କାନରେ ଯଦି ଆପଣ ଶୁଣିବେ ନୀଳ ଶୈଳ କବଚ ଅଚ୍ୟୁତଙ୍କର ତାହେଲେ ମହାପୁରୁଷ ବନ୍ଧନ ଫିଟିଯିବ ଏବଂ ଆହୁରି ମଧ୍ୟ ଦୂରୀଭୂତ ହେଇଯିବ ସଙ୍କଟ ତାପରେ ଯଦି କାନରେ ଶୁଣିବା କି ପାଟିରେ ଯଦି ଉଚ୍ଚାରଣ କରିବା ପୁନଃ ସଚ୍ଚୁତାନନ୍ଦ କହିଲେ ଏକ ଦୁଇ ତିନି ଷଡ଼ାକ୍ଷର ଯେତେ ସକାଳ ହୋଇବ ନାସ କହିଁ ସତ ଗୁଣ ଘିନି ସୁନେଣ ଯେ କହିଲି ଟି ରାମ ଦାସ ଆଉ କହିଲି ଟି ରାମ ଦାସ ହେ ସୁଜନେ କହିଲି ଟି ରାମ ଦାସ
দাস হে সুজনে কহিলি তি রাম দাস। জ্ঞানী গুণী মণ্ডলী সুধিজনে অচ্যুতানন্দ মহাপুরুষ নীল শৈল কবচর মাহাত্ম্য মহিমা বিষয়ে শিষ্য প্রশিষ্য নিকটে কুচেন আপনার শুনে নিহত ভাল ভাবে তেম মহাপুরুষ কুচেন কলে এক দুই তিন ষড়াক্ষর যেতে সকল হইব নাশ সবু ষড়াক্ষর কাম করুদ লোভ মমত মচ্ছর ই মধ্যে দূরীভূত হব তহি সত্ত্বগুণ ঘেনি সুসেণ কহিলিটু রামদাস সত্ত্বগুণ ভিতরে জাগ্রত হব রজগুণ তমগুণ নুহ সত্ত্বগুণর অধিকারী হওয়া আউ সত্ত্বগুণ আম ভিতরে জাগ্রত হলে আমি দৈবী কৃপা দৈবী অনুদান দৈবী বর প্রাপ্ত করা ভগবান আমরা সন্তুষ্ট হই আমি আশীর্বাদ কল্যাণ করবি যদি সত্ত্বগুণের অধিকারী হওয়া তমগুণ রজগুণ প্রতি এ জ্ঞানীগুণী মণ্ডলী সুধীর সাহা প্রভুঙ্কর প্রিয় নুহ তেমন সেইদিন অচ্যুতানন্দ মহাপুরুষ মালিকার লেখিলে পঞ্চ সকাম দে স্বরূপ রে রাম চক্ষু রে তো অটো জেনো চক্ষু রে তো অটো জেনো সিধ কবচ পিটাই অছো তো আগে ক ইলি তেনো তো আগে কহিলি তেনো পঞ্চসখা মধ্যে স্বরূপরে নাম চক্ষুরে তু এটু জাণু পঞ্চসখা মানক ভিতরে রাম ধর্ম ভরত ইয়ে সমস্ত ভিতরে হে রামচন্দ্র তু হেউচু মোর আখি ধ্যান দেবে কথা উপরে অচ্যুতানন্দ মহাপুরুষ প্রিয় শিষ্য রামচন্দ্র কুচন্তি যিয়ে কুজঙ্গগড়ের রাজকুমার থিলে রাজবাটি প্রজাঙ্কর এই জ্ঞানী গুণীমণ্ডলী সমস্ত আগ্রহকু মধ্যে প্রত্যাখ্যান করেদেলে স্ত্রী পিলা ছুঁয়া মুহকু সে কথা ভাবি না স্ত্রী মো জীবনে আসবে পিলা ছুঁয়া বি কথা ভাবি না এক মুহি মহাপুরুষ অচ্যুতঙ্ক নিকটে আসি পৌঁছি সংসার বন্ধন ছিণ্ডাইকি তেমন সেই রামদাস হচ্ছেন অচ্যুতঙ্কর প্রিয় শিষ্য তাঙ্কু আগ্রহ কুচেন বাবুরে পঞ্চসখা মধ্যে স্বরূপরে নাম চক্ষুরে তু অটু জাণু তু মোর হচ্ছে চক্ষু আও ইয়ে সিদ্ধ কবচ ফিটাই অচ্যুত তো আগে কহিলি তেণু তেমন ই সিদ্ধ কবচক মু তাতে ফিটাইলি ইয়াকু নিরাকার কইছেন অচ্যুতঙ্কু অচ্যুত কুচেন রামচন্দ্র দাসকু নিরাকার প্রভু কুচেন হে অচ্যুত ইয়ে পঞ্চসখা মানে তুমি যে অচ্যুত আনন্দ যশবন্ত জগন্নাথ বলরাম ইয়ে পঞ্চসখা মান ভিতরে তু মোর হচ্ছে আখি প্রভু কুচেন অচ্যুতঙ্কু কুচেন তু মোর আখি তেমন কোণী সংশয় মো ভিতরে ন রাখি মু তো আগে কবচটা ফিটাইলি ইয়ে সিদ্ধ কবচ ফিটাই অচ্যুত তো আগে কহিলি তেণু কণ ই না এক বচ ভাব যে জন জাণিব সকল রস পাইব তিন দিবসরে পাঁচ দিবসরে অবাধরে যোগাইব অবাধরে যোগাইব হে সুজনে অবাধরে যোগাইব অবাধরে যোগাইব হে সুজনে অবাধরে যোগাইব বলি মহাপুরুষ অচ্যুতানন্দজী কি জ্ঞানী গুণী মণ্ডলী সুধী জানী কহিলে বাবুরে এক বচ ভাব যে জন জাণিব সকল রস পাইব যে লোক এ কবচর কথা জাণিবে আর সকল রস পাইব বহুত ভালো কথা সে জাণিব আউ তিন দিবসরে পাঁচ দিবসরে কেই অবা যোগাইব যে তিন দিন হোক পাঁচ দিন হোক এ শুদ্ধি জানি তাকে পরীক্ষা করে দেখ ইয়ারি ভিতরে আপনার ফল পাইযে আপনার আভাস মিলব নীল শৈল কবচ যদি পাঠ করতে বন্ধন যোগ থিব বন্ধন যোগ দূর হয়ে শত্রু আপনার ক্ষতি করিয়া চাহিবে ক্ষতি করে পারিবে না শত্রু দূরেই যাব দূর পড়ে পাখু আসবে না বুঝলে আউ মন্দির রে থিব দুঃখ তা হরিব সকল সম্পত্তি হেব বদনে শুনিব
শ্রবণী শুণিব সুফলে দে দিন নেব আউ সুফলে দে দিন নেব হে সুজনে সুফলে দে দিন নেব সুফলে দে দিন নেব হে সুজনে সুফলে দে দিন নেব মন্দিরে থিব দুঃখ তা হরিব অচল সম্পাতি হব ওর্থরাকু কুহাগলা অনেক কহন্তি মঠরে মন্দিরে যে মানে সংসার ত্যাগ করে যাই অভাব অসুবিধার অনেক থাকে না অচ্যুতানন্দ কহিলে কলে বাবুরে প্রত্যেক দিন সন্ধ্যা সময়ের শুদ্ধভূত ভাবরে হাত পাদ ধোই আপনার ঠাকুর ঘরে বসি যদি নীল শৈল কবচটি পাঠ করবে না তাহলে মহাপুরুষ অচল সম্পত্তি আপনার বড়ব অচলাচল সম্পত্তির আমি অধিকারী হওয়া আও বচনে শুণব শ্রবণে শুণব সুপড়ে যে দিন যাব আসন্তকালি কোণ হব আমি কে দেখিছি না আসন্তকালি হয়তো আমার জীবনে দুঃখ আসিপারে কি সুখ আসিপারে কি বিপদ দিকে আমি গতিকার করিপারতে কি বিপদ নপড়িপারে কিন্তু মহাপুরুষ কহিলে যে মানে এই নীল শৈল কবচ প্রতিদিন সন্ধ্যায় পাঠ করুবে তাঙ্ক জীবনের দুঃখ আসব না সুদিনের দিনগুড়ি তাঁর চাল যাব ভালরে ভালরে দিনগুড়ি অতিবাহিত হব পুনশ্চ মহাপুরুষ কহিলে স্নেহ জয়ু আগ বড়ি কহিবু আগ বড়ি হে সুজনে ন কহিবু আগ বড়ি নিশ্চয় বর্ণন গোপত ধনটি হৃদয় রাখি দিবু বাড়ি শোণ সুজনে গুড়ি বেড় কাল আসি লাড়ি হে শোণ সুজনে গুড়ি বাবুরে স্নেহ ভয় অবা রোগ হি কহিবা ন কহিবু কা আগ বড়ি কি অসুবিধারে পড়িছি কি দুঃখরে পড়িছি কি কষ্টরে পড়িছি কি বিপদরে পড়িছি তু কহতেনি যাচি কল্যাণ মাগি ওড়িকি যাচি কল্যাণ কণ মু তোতে কল্যাণ করছি তোর ভাল হব সে চাই নথি আমি তাকে যাচিকি অনেক লোক অনেক কল্যাণ করি তোর তোর ভালো হব তোর মঙ্গল হব তোর সুখরে রে সে তো চাহুনি পাদ তোলে মুন্ডিয়া মারুনি আচি কল্যাণ মাগি ওড়িকি জন নমস্কার আমাকে হোনি আমি এই তো নমস্কার মুন্ডিয়া মানু তোকে নমস্কার হইনু নমস্কার হ ইয়ে হচ্ছে কণ কে যাচি কল্যাণ মাগি ওড়িকি ওড়িকিটা মাগিকি লোক অনেক কহতি নিয়ন্তি আ ভুল জিনিস তোর মহাপুরুষ সাবধান কলে তোলে কাহু যাচিকি তু দেবু না কমিটি দেবু না ক্ষুদা তু রহলে অন্ন লোড়া হুয়ে প্রেমন্তে রীতি মোহর ন পচারিলে বি কাহিকি কহন্তি প্রয়োজন নাহি মোর জয় জগন্নাথ পতিত পাবন ওড়িশা বড় ঠাকুর কল্প বটবাসি প্রভু ব্রহ্মরাশি কলি কলু সরাসন বলে বাবুরে ক্ষুদা তু রহলে অর্ণ লোড়া হুয়ে তেমন্দে রীতি মোহর মো নীতি কণ না ভোকিলা কু খাদ্য দেবা অচ্যুত কুচিন ভোকিলা কু খাদ্য দেবা জনক ভোক হচ্ছে জনে মাগিলা তাকে খাদ্য দেবা ইয়ে মোর নীতি যে পর্যন্ত পচারি না তো পাখু আসি না সে পর্যন্ত অযাচিত ভাবে যাচিকি দে না কাহু যাচিকি দেব নিয় এটা পরে না সেভাবে পাত্রতা দেখিবু যোগ্যতা দেখিবু তাহলে তাকে যাই দেব মহাপুরুষ অচ্যুত করিবা তেমন সেই মহাপুরুষ কুমার বলে একড়ি হি যোগরে গোপত ভাবরে রহি ন কর প্রকাশ রহি ন কর প্রকাশ হি সুজনে যহি ন কর প্রকাশ বঞ্চিত বাণ হই বসু পণ এতু কর রাম দাস শোণ সুজনে গুণী বেড় কাল আসি লাগি শোণ সুজনে গুণী এ কলি যুগরে গোপত ভাবরে রহি ন কর প্রকাশ প্রকাশ সাধারণ লোক নিকটে করিব না এ কলি যুগরে গুপ্ত ভাবে রহি
ଆଉ ତୁ ବାଞ୍ଛିତ ଫଳ ହୋଇବ ସୁଫଳ ହେତୁ କର ରାମଦାସ। ଏମିତି ଯଦି ତୁ ରହିଥିବୁ କି ମାଗିଲେ ଦବୁ ମନ୍ତ୍ର, କିଏ ଯଦି ଚାହିଁବ ମୋତେ ବତେଇ ଦିଅ ସେଭଳି ବତେଇ ଦବୁ, ବୁଝିଲେ। କିନ୍ତୁ ଅଯାଚିତ ଭାବରେ ଯାଚିକି ଦେ ନା, ଜଣେ ଚାହୁଁନି ଜଣେ କିଛି ଜାଣିନି ତୁ ତାକୁ କହ ନା। ମହାପୁରୁଷ ସେଇ କଥା କହିଲେ, ଶ୍ରୀବିମ୍ବ ଅଧର ବେଣୁ ସୋହେ କର ନମାମି କମଳାପତି, ନମାମି କମଳାପତି ହେ ସୁଜନେ ନମାମି କମଳାପତି, ଅବେଦ ହେବାର ସାପରୁ ଧାର ଗଣିଲେ ଦିନ ଚୁତି, ଶୁଣ ସୁଜନେ ଗୁଣି ବେଳ କାଳ ଆସି ଲାଡ଼ି ହେ ଶୁଣ ସୁଜନେ ଗୁଣି। ମହାପୁରୁଷ କହିଲେ ରାମଚନ୍ଦ୍ରରେ ଯେ ଶ୍ରୀବିମ୍ବ ଧର ବେଣୁ ସହି କର ନମାମି କମଳାପତି, ଆଉ ଅଭେଦ ଏ ବାର ସାପରୁ ଉଦ୍ଧାର ଭଣିଲେ ଦିନ ଅଚ୍ୟୁତ। ବାରଟି ସାପ ଯଦି କିଏ ଆମକୁ ଅଭିଶାପ ଦେଇଛି, ନାଇଁ କିଏ ଗୋଟେ କିଏ ଜଣେ ଆମକୁ ଅଭିଶାପ ଦେଇଛି, ତୋର ଏଇଆ କ୍ଷତି ହେଇଯାଉ, ତୋର ଏଇଟା ଅସୁବିଧା ହେଇଯାଉ, ସି ଅଭିଶାପ ଫଳବତୀ ହେବ ନାହିଁ। ଯେତେବେଳେ ଅନେକ କହନ୍ତି ସିଏ ତାକୁ ଅଭିଶାପ ଦେଇଦେଇଛି, ଆଉ ତାକୁ ଗାଳି ଦେଇଛି, ଆଉ ସେ ହି ପାଟିରୁ ତାର ବାହାରି ପଡ଼ିଥିଲା ଏଇଆ ତୋର ହେଇଯାଉ, ଏଇଆ କ୍ଷତି ହେଇଯାଉ, ହେଇ ଦେଖ ହେଇହେଲା ତାର ଜୀବନରେ ନା। ଇ ଯଦି କିଏ ଆପଣଙ୍କୁ ଅଭିଶାପ ଦେଇଥିବ ତାହେଲେ ସେଇ ଅଭିଶାପ ଫଳବତୀ ମଧ୍ୟ ହେବ ନାହିଁ ଆମଠାରେ। କେତେବେଳେ ଆଜି ପ୍ରତିଦିନ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦଙ୍କର ନୀଳ ଶୈଳ କବଚ ସନ୍ଧ୍ୟା ସମୟରେ ଆମେ ପାଠ କରୁଥିବା ଏ ସୁଧି ଜ୍ଞାନୀ ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡଳୀ, ଆଜି ତ ସମୟ ହେଇଛି, ତ ଆସନ୍ତୁ ବାଣୀକି ବିରାମ ଦେବା। କିନ୍ତୁ ତା ପୂର୍ବରୁ ଜଣେ ଭକ୍ତର ନାଁ କହିବା, କି ସେ ଭକ୍ତ, କ'ଣ ତାର ନାଁ, କେଉଁଠି ତାର ଜନ୍ମ ହେଇଥିବ, ବୋଲେ ବର ପଡ଼ା ହରିଦାସ ମଧୁର କୁ ଳରେ ତ୍ରିପୁର ଗ୍ରାମରେ ରହି ଥିବ ବଂଶୀ ଧରେ, ଥିବ ବଂଶୀ ଧରେ ବାବୁ, ଥିବ ବଂଶୀ ଧରେ, ଥିବ ବଂଶୀ ଧରେ ବାବୁ, ଥିବ ବଂଶୀ ଧରେ। ବରପଡ଼ା ହରିଦାସ ମଧୁର କୂଳରେ ଜନ୍ମ ହେଇଥିବ ଏଇ ଜଣେ ଭକ୍ତ, ବରପଡ଼ା ନେମାଳା ନିକଟରେ ସେଠି ମଧୁର କୂଳରେ ଜଣେ ଭକ୍ତ ଜନ୍ମ ହେଇଥିବ, ତ୍ରିପୁରା ଗ୍ରାମରେ ରହିଥିବ ବଂଶୀଧର, ବଂଶୀଧର ନାମରେ। ତେଣୁ ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡଳୀ, ଆଜି ତ ସମୟ ହେଇଛି, ଆସନ୍ତୁ ବାଣୀକି ବିରାମ ଦେବା ଶ୍ରୀ ପ୍ରଭୁଙ୍କର ନାମ ନେଇ। ବୋଲା ହରି ବୋଲା ହରି ବୋଲା ବୋଲା ହରି ହରି, ବୋଲା ହରି ବୋଲା ହରି ବୋଲା ବୋଲା ହରି ହରି, ଜୟ ଜଗନ୍ନାଥ ଆଦି କନ୍ଦ ମଦନ ମୁରାରୀ, ଜୟ ଜଗନ୍ନାଥ ଆଦି କନ୍ଦ ମଦନ ମୁରାରୀ, ବୋଲା ହରି ବୋଲା ହରି ବୋଲା ବୋଲା ହରି ହରି, ବୋଲା ହରି ବୋଲା ହରି ବୋଲା ବୋଲା ହରି ହରି। ସତୀ ଜନୀ ଆଜି ପାଇଁ ଆସନ୍ତୁ ବାଣୀକି ଏଠାରେ ବିରାମ ଦେବା, ପୁଣି ଆସନ୍ତା ଅଧ୍ୟାୟରେ ଭେଟ ହେବା। ରହୁଛୁ ହରିଓମ ସାନ୍ଧି ହି ସାନ୍ଧି ହି ସାନ୍ଧି ହି ସର୍ବାରିଷ୍ଟ ସୁଶାନ୍ତିରେ ଭବତୁ। ପ୍ରାର୍ଥନା ଆମ ଆନନ୍ଦର ଉତ୍ସ।